এটাই এনমার ব্র্যান্ডের মিনি এক্সকাভেটর হাইড্রোলিক পাম্পস। এটা আমরা এখন রিমুভ করে ট্রাবল শুট ফাইন্ড আউট করতেছি। This is your mat mini excavator had response to seek out this trouble shot. এটা হচ্ছে কাটিসটা স্মুথলি প্লেইং করবে। কাটিস প্লেট সেটিংস কমপ্লিটেড। আর এইখানে বসবে পিস্টন ব্লক। হিয়ার আর দ্য সেটিংস পিস্টন ব্লকস। আমি ক্লিন করে নিচ্ছি। পিস্টন ব্লক, দিস ইজ পিস্টন ব্লক, অলমোস্ট গুড। এই পিস্টন ব্লকটা প্রায় ভালো কন্ডিশন। আমরা এখন পিচ করে নিচ্ছি। অল পিস্টন ব্লক অলমোস্ট গুড কন্ডিশন। এগুলো হচ্ছে স্প্রিং টেনশনের ফুস পিস্টনগুলো আমি পিটিং করে নিচ্ছি। ছোটো ছোটো এখানে 3টে থাকবে। স্মল টেনশনের পিন 3 পিসেস। ওকে, আমি এখন ক্লিন করে নিচ্ছি এবং অ্যাডভান্সের যে ওয়াশারটা আছে ওটা আমি ফিক্স করবো। Advanced washer, এটা ছাপটা advanced washer. Okay, this is genuine oil parts and bulb. Okay, bulbটা ফিটিং করে নিচ্ছি। And pistons, here is 9 pistons, এখানে 9টা pistons আছে। এই পিস্টনগুলো পুরাতন, বাট এগুলো খুব গুড কন্ডিশন। আমরা এখন পিস করে নিচ্ছি। 9টা পিস্টন আছে এখানে, আমি এখন পিস করে নিচ্ছি। 9 pistons। এভাবে প্লেইং করবে স্মুথলি। সবসময় এটা ভালোভাবে চেক আউট করে নিতে হবে, আদারওয়াইজ ড্যামেজ হয়ে যাবে। ওকে, পিস্টন ব্লক আমি ফিক্স করে নিচ্ছি। ওকে,